হ্যালো বন্ধুরা, আজকে আমার চ্যানেলে সকলকে স্বাগত। আর আজকে চলে এসেছি রান্নাঘরে একটা দারুণ স্বাদের রেসিপি। ছোট বাচ্চারা বা অনেকে বড়রা পালং শাক খেতে চায় না, কিন্তু পালং শাকের এরকম দারুণ রেসিপি তৈরি করে দিলে বাচ্চারা খুবই ভালোভাবে মজা করে খাবে, বড়রাও খাবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এই পালং শাকগুলো একটু গরম পানি দিয়ে হালকা ভাপিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব পানি পালং শাকটা ভাপানোর জন্য। কড়াইটা গরম হয়ে গেছে দেখো। এবার এই পানির মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে ভাপিয়ে নিলে তো খুব তাড়াতাড়ি ভাপানো হয়ে যাবে। শাকটা আমি হালকা ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো হালকা এরকমই ভাপিয়ে নিতে হবে। একটু ঠান্ডা করে নেব। এবার এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। ওই পালং শাকটা সঙ্গে পেঁয়াজ আর রসুন, আদা আর 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। তোমরা শিলেও পেস্ট করতে পারো। একটু ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এবার এই মিক্সারের মধ্যে দিয়ে এই যে আদা, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ আর রসুন দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। এখানে পালং শাকটা পেস্ট করে নিয়ে নিয়েছি। এবারে এখানে নিয়ে নিচ্ছি একটা পাত্রে। আর কত সুন্দর দেখো কালার পালং শাকটা বাটার। আটাটা মেখে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি গমের আটা। অল্প অল্প করে আটা দেব আর মেখে নেব। দেব লবণ পরিমাণ মতো, দিয়ে একটা ডো বানিয়ে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে, একটা ডো বানিয়ে নিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব এরকম। এবার লেচিগুলো এরকম সুন্দর করে গোল গোল করে নিয়ে নিয়েছি। এবার আমি একটু বেলুন চাকিতে একটু তেল লাগিয়ে নেব, নিয়ে লেচিগুলো বেলে নেব। লুচি আমি বেলে নিয়ে নিয়েছি। লেচিগুলো সব বেলে নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু গরম তেল দিলে একদম সুন্দরভাবে ফুলে উঠবে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে, একদম দেখতেই পাচ্ছ একদম পুরো। লুচিগুলো কত সুন্দর ফুলছে। আমার লুচিতে ভাজা হয়ে গেছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটি ফলো করো, আর পাশের বেল আইকনটি ক্লিক করো। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।